কোর্সের সকল ছাত্রছাত্রীদের স্বাগত। তোমরা সবাই জানো আজ দীর্ঘ ৩ মাস বেশি সময় ধরে লকডাউন চলছে। বিশেষ করে স্কুলের ছাত্রছাত্রী এবং কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীদের এই লকডাউনে সংস্কৃতি যার কারণ তারা এসব করতেছে না। এছাড়াও এভাবে চলতে থাকলে স্কুলের পিছিয়ে যাওয়া কিছু মন্দিরের কখনোই পিছিয়ে যাওয়া যাবে আর স্কুলরা যেহেতু পিছিয়ে না যায় তখন আমাদের অনলাইন ক্লাসের আয়োজন। আজকে আমরা অনলাইন ক্লাসটা নিচ্ছি ইংলিশ সেকেন্ড পর্যন্ত ক্লাস 9 এবং 10 নবম এবং দশম শ্রেণীর ইংলিশ সেকেন্ড পেপারের এক অংশ নিয়ে আমরা আলোচনা করব। তোমরা জানো ইংলিশ সেকেন্ড পেপারে নবম দশমে গ্রামাটিক্যালে 60 মার্কস থাকে, মানে 40 মার্কস থাকে। এই 60 মার্কসের মধ্যে কানেক্টরস আমরা আজকে আলোচনা করব। কানেক্টরস নিয়ে আলোচনা করব। তো তোমরা সবাই জানো কানেক্টরস থেকে আমাদের 5 নাম্বার আসে, 5টা কানেক্টরস আসে পরীক্ষা এবং আমরা সবাই এটাই অ্যান্সার করতে হয়। কানেক্টরস ইংলিশের মধ্যে অ্যাকচুয়ালি কানেক্টরসের মিনিংটা কি, কানেক্টরস মানেটা কি, হোয়াট ইজ কানেক্টর মানে আমরা সাধারণ বাংলায় বুঝতে যদি চাই যে কানেক্টর মানে কোনো কিছু কানেক্ট করা, আমরা স্বাভাবিকভাবে যেটা বুঝতে যাই যে কানেক্টরস হলো কোনো কিছু কানেক্ট করা। আর আমরা এই লেসনে ইংলিশ সেকেন্ড লেসনে নবম এবং দশম শ্রেণীর যে কানেক্টরস বলতে যেটা বলে সেটা হলো দুইটা সেন্টেন্সকে কানেক্ট করা। তো পরীক্ষার মধ্যে অনেক সময় দেখা যায় শুধু এই কানেক্টরসটা দুটো সেন্টেন্সের মধ্যে থাকে না, সেটা হয়তো লিঙ্কার্স হিসেবে ব্যবহৃত হয়। লিঙ্কার্স মানে কি, লিঙ্কার্স এবং কানেকশনের মধ্যে কানেক্টরের মধ্যে পার্থক্য আছে। লিঙ্কার্স আছে, কানেক্টর আছে, আবার আমরা এটা কনজাংশন আছে। তো কানেক্টরস হিসাবে যে কানেক্টরগুলো আমরা ইউজ করি সেগুলো সব কিছু কিন্তু আসলে কানেক্টরস না। কিছু এর মধ্যে অনেক আছে কনজাংশন আছে, অনেক কিছু আছে রিলেটিভ প্রোনাউন আছে, অ্যাডভার্ব আছে, আর ফ্রেজ আছে। তো এখানে আমরা প্রথমে কানেক্টর কি সেটা আমরা বুঝে গেল। কানেক্টর আর দ্য ওয়ার্ডস হুইচ কম্বাইন টু ওয়ার্ডস। কানেক্টর হলো সেই ওয়ার্ডগুলো যেগুলা হুইচ যেটা কম্বাইন মিল করে টু ওয়ার্ডস, দুটো ওয়ার্ডকে, এরপর ফ্রেজ শব্দাংশকে, অ্যান্ড সেন্টেন্স এবং কি করে বাক্যকে একসাথে করে, টুগেদার একসাথে করে। তাহলে মূলত আমরা কানেক্টর প্রাথমিকভাবে সাধারণভাবে কানেক্টর মানে বলতে বোঝাই দুটো সেন্টেন্স কানেক্টর, কিন্তু এখানে আমরা এটার সংজ্ঞাটা একটু ভিন্ন নিয়ে আসছে। এটা দুটো ওয়ার্ড হতে পারে, দুটো ফ্রেজ, দুটো শব্দাংশ, একাধিক শব্দাংশ হতে পারে, আবার সেন্টেন্স হতে পারে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমরা কানেক্টর দেখেছি সেন্টেন্সের প্রথমেই বসে, আবার এখন অনেক সময় আমরা দেখি যখন কনজাংশন ইউজ করি অথবা রিলেটিভ প্রোনাউন ইউজ করি অথবা অ্যাডভার্ব ইউজ করি কিছু, তখন সেক্ষেত্রে আমরা সেন্টেন্সের মাঝখানে নিয়ে কানেক্টরসটা বসে লিঙ্কার্স হিসেবে, যদিও এটা আমরা নাম দিয়েছি কানেক্টরস, লিঙ্কার্স হিসেবে কোনো কিছু কনজাংশন হবে। তো সেকেন্ডলি আমরা দেখি কানেক্টরস কিছু উদাহরণ। কানেক্টরস হিসেবে আমরা যেগুলো ব্যবহার করি কিছু উদাহরণ যেখানে আছে অ্যান্ড এবং যুক্তকার মোরওভার, অধিকন্তু ধো, যদিও, অন দ্য আদার হ্যান্ড অপরপক্ষে, হাওয়েভার যাই হোক, সো, তাই দেয়ারফর, অ্যাকচুয়ালি, ফার্স্টলি প্রাথমিকভাবে, বিকজ কারণ, হোয়াট, দ্যাট, এটসেট্রা এটসেট্রা। এই কানেক্টরসগুলো মূলত আমরা ইউজ করি। অনেক কানেক্টরস আছে যেগুলো আমি আগে আবারও বলছি যে অ্যাডভার্ব, অনেকগুলো অ্যাডভার্ব আছে যেগুলো যেমন নর্মালি, নোটেবলি, স্পেশালি, এগুলো আমরা কানেক্টর হিসেবে ব্যবহার করি। আবার অনেক আছে অনেক রিলেটিভ প্রোনাউন যেমন হু, হুইচ, হোয়াট, এই জিনিসগুলোকে আমরা কানেক্টর হিসেবে ব্যবহার করি। অনেক কনজাংশন তোমরা জানো যে কানেক্টর বলতে অনেকে দেখা যাচ্ছে কনজাংশন বুঝি, শুধু কনজাংশন না, যেমন অনেক কনজাংশন আছে যে অ্যান্ড, বাট, অর। হ্যাঁ, এরপরে আমরা দেখেছি অনেক ফ্রেজ, যেমন অন দ্য আদার হ্যান্ড, এটা একটা ফ্রেজ। এরপরে আছে ইন স্পাইট অফ, ডিসপাইট অফ, এটা একটা ফ্রেজ, দুটো ওয়ার্ড, এটা একটা ফ্রেজ, এটা আমরা ইউজ করি। তো আমরা আজকে কানেক্টরসের কিছু রুলস নিয়ে আলোচনা করব। মূলত এই কানেক্টরসগুলো প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে। তোমরা যে কানেক্টরসগুলো ইউজ করবে এগুলো প্রাথমিকভাবে এটা ইউজটা শিখতে হবে যে কোন জায়গায় আমরা কোনটা ইউজ করবো। অনেক সময় দেখা যাচ্ছে একই কানেক্টরস অনেকগুলো কানেক্টর আছে, উত্তর মানে এটার
অর্থ কাছে আছে, সেক্ষেত্রে কিন্তু আমরা নাম্বার পেয়ে যাবো। তবে আমাদের চেষ্টা করতে হবে একদম মূল যেটা একদম শিওর ওইটা যেন অ্যান্সার করার জন্য। তো সেক্ষেত্রে আমরা আজকে এখানে নিয়ে আসছি কিছু আমরা কানেক্টরস নিয়ে আমরা আলোচনা করবো। প্রথমে আমরা আসি যে ডিরেকশন অ্যান্ড প্লেস। আমরা ডিরেকশন এবং প্লেস স্থান এবং কি কোনো দিক নির্ণয় করার জন্য পরবর্তী সেন্টেন্সে যে কোনো দিকের কথা উল্লেখ করি অথবা কোনো জায়গার কথা উল্লেখ করি পরবর্তীতে এরকম ক্ষেত্রে আমরা কানেক্টর ইউজ করি। সেই কানেক্টরসগুলো কি, যেমন হিয়ার, দেয়ার, ওভার দেয়ার, বিয়ন্ড, আন্ডার, টু দ্য লেফট, ইন দ্য ডিস্টেন্স, অপোজিট। যেমন অপোজিট অর্থ কি? অপোজিট অর্থ হলো বিপরীত। এখন আমরা যদি একটা সেন্টেন্স যদি এখানে আমরা যদি আমরা বলি যেমন দ্যাট ইজ মাই হোম, এটা আমরা আমাদের বাড়ি, অপোজিট দ্য মার্কেট, অর্থাৎ মার্কেটের অপর দিক। তাহলে অপোজিটটা এখানে আমরা একটা কানেক্টর হিসেবে ব্যবহার করছি। এরপর আছে ইন দ্য ডিস্টেন্স, অর্থাৎ এই দূরত্বের মধ্যে, ঠিক আছে। ইন দ্য ডিস্টেন্স যেমন এই জিনিসটা আমরা সেন্টেন্স প্রথমে ইউজ করে কানেক্টর করতে পারি। এরপর টু দ্য লেফট, বাম দিকে, আন্ডার, নিচে, বিয়ন্ড, ওই দিকে, ওভার দেয়ার, একদম ওই দিক দিয়ে দেয়ার, সেখানে, হিয়ার, এখানে। সেকেন্ডলি আমরা গেছি ডিরেকশন অফ প্লেস। সেকেন্ড ভাবে পরবর্তীতে আমরা এমফাসাইজ অর্থ হলো জোর দেওয়া, অধিক জোর দেওয়া, জোর দিয়ে বলা, জোর দিয়ে কোনো কিছু করা। আমরা যদি কোনো সেন্টেন্সের পরবর্তী সেন্টেন্স বা একটা সেন্টেন্স সিকোয়েন্সে যদি দেখি, ওই সেন্টেন্স সিকোয়েন্সে কোনো কিছু জোর দিয়ে বলা আছে, কোনো একটা কিছু জোর দিয়ে বলা আছে, স্পেশালি বলা আছে, যে তখন আমরা সেই ক্ষেত্রে আমরা এই এমফাসাইজের যে এগুলো আছে, কানেক্টরসগুলো আছে, আমরা সেগুলো ইউজ করবো। সেগুলো কি কি? স্পেশালি, অলসো, ইন পার্টিকুলার, furthermore, in addition, indeed, of course, certainly, above all, specially, significantly, notably. এখানে অনেক ওয়ার্ড তোমরা দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু অ্যাডভার্ব। স্পেশালি, সিগনিফিকেন্টলি, নোটেবলি, এগুলো সার্টেনলি, এগুলো কিন্তু অ্যাডভার্ব। এগুলো কিন্তু কানেক্টর হিসেবে ব্যবহৃত হচ্ছে। কারণ হলো এগুলো আমরা ওই ইউজের কারণে, এমফাসাইজ অর্থাৎ জোর দেওয়ার কারণে, কোনো একটা সেন্টেন্সকে যদি আমরা জোর দিয়ে বলতে হয়, যে কোনো একটা ফ্যাক্ট, ট্রু ফ্যাক্টর যদি আমরা জোর দিয়ে বলতে হয় যে এই ঘটনাটাই ঘটছে, তখন আমরা স্পেশালি ইউজ করবো। তো সেক্ষেত্রে আমরা এমফাসাইজের ক্ষেত্রে কোনো কিছু জোর দিয়ে বললে পরবর্তী সেন্টেন্স যদি জোর দিয়ে বোঝায়, তখন আমরা এই সেন্টেন্সের শুরুতে এই কানেক্টরগুলো ইউজ করবো। এরপর নেক্সট টাইম অ্যান্ড সিকোয়েন্স, খুবই গুরুত্বপূর্ণ। টাইম অ্যান্ড সিকোয়েন্সের অনেকগুলো যদি আমরা এরকম কানেক্টর করতে যাই, বেশিরভাগ ক্ষেত্রে অনেক ক্ষেত্রে দেখা যায় যে টাইম অ্যান্ড সিকোয়েন্স নিয়ে অনেক কিছু আছে, যে পরবর্তী ঘটনা কি করছে, এর প্রথম ঘটনা কি, অথবা মানে ফাইনালি কি ঘটনা করছে, এরকম একটা সিকোয়েন্স সময় অথবা এর ফলাফল মানে লাস্ট, যেমন ফাইনালি কোনো একটা জিনিস বোঝাতে গেলে তখন আমরা একটা কানেক্টর ইউজ করি। সেক্ষেত্রে আমরা এই কানেক্টরগুলো যেমন লেটার পরে, আফটার পরে, বিফোর আগে, দেন তখন, নেক্সট তারপর, সুন দ্রুত শীঘ্রই, ফাইনালি সর্বশেষে, ফার্স্ট প্রথমে, এরপরে সেকেন্ড, এরকম আছে যেমন ফার্স্ট সেকেন্ডলি, এরকম ভাবে আমরা অনেকগুলো কানেক্টরস আমরা ইউজ করে থাকি টাইম অ্যান্ড সিকোয়েন্সের ক্ষেত্রে। এগুলো তোমরা প্যাসেজ থেকে প্যাসেজের সিকোয়েন্স বুঝে তখন আমরা এগুলো ইউজ করবো। তবে এগুলো জানাটা গুরুত্বপূর্ণ, কারণ হলো তোমরা আগে বুঝতে হবে যে কোন কানেক্টরসগুলো কোথায় ইউজ করবো। এরপরে নেক্সট অ্যাডিশন, যোগ করার ক্ষেত্রে আমরা যদি একটা সেন্টেন্সকে আরেকটা সেন্টেন্স একই কথা ধরুন যোগ করি, প্রথমে আমরা একটা বাক্যের উদাহরণ দিলাম, এর পরবর্তীতে যদি একই সিকোয়েন্সে আরেকটা কথা যদি এর সাথে যোগ করি, একই কথা ওর সাথে যদি আমরা যোগ করি, তখন আমরা এই কানেক্টরগুলো ইউজ করবো। অ্যাজ ওয়েল অ্যাজ একটা কথা আমরা যোগ করতে পারি। এরপরে হলো ফার্দার, পরবর্তী, ফার্দার মানে সাথে সাথে একটা, ফার্দার মোর, অ্যান্ড দেন, অর্থাৎ একই সাথে একই কথা, অর্থাৎ আগের সেন্টেন্স এবং পরের সেন্টেন্সের অর্থ প্রায় কাছাকাছি, একই ধরনের কথা আমরা আগের সেন্টেন্সে বলছি এবং পরের সেন্টেন্সে যখন একই ধরনের কথা আমরা বলতে যাব, তখন আমরা এগুলো আছে যেমন টু, অলসো, ইন অ্যাডিশন টু, নট অনলি, বাট অলসো এবং অর। এই কিছু কিছু ওয়ার্ডের অর্থ কিন্তু কাছাকাছি। এগুলোর ক্ষেত্রে আমরা যে কোনো একটা বদলে একটা ইউজ করলে সমস্যা হবে না, আশা করি নাম্বার পেয়ে যাবে। তারপর আমাদের ট্রাই করতে হবে বেস্ট অ্যান্সারটা দেওয়ার জন্য। এরপরে কজ অ্যান্ড ইফেক্ট। কজ মানে কারণ বোঝাতে আমরা কানেক্টর ইউজ করি। কারণ বোঝাতে আমরা কানেক্টর ইউজ, যেমন দেয়ারফর, সো তাই, যে কোনো একটা কিছু, হি ডাজন্ট স্টাডি ওয়েল সো হি ফেল ইন দ্য এক্সামিনেশন, অর্থাৎ সে ভালোভাবে পড়াশোনা করে না তাই সে ফেল করে। এটা একটা কি কারণটা কি? কারণ যেমন বিকজ কারণ সে, বিকজ অফ হিজ ল্যাক অফ knowledge he didn't answer this question, সে তার
নলেজের অভাবের কারণে সে অ্যান্সারটা দিতে পারে না, বিকজ দাস হেন্স ডিউ টু একটা কারণ, অ্যাজ এ রেজাল্ট একদম ফলাফল, অ্যাজ এ রেজাল্ট যার কারণে, অ্যাজ এ রেজাল্ট আমরা বলতে পারি যে এই কাজটা হয় না যার কারণে এই কাজটি ঘটলো বা এই ঘটনাটি ঘটলো, কনসিকুয়েন্টলি সেটাও একটা ফলাফলে বোঝায়। তো আমরা ফলাফল কারণের ক্ষেত্রে অবশ্যই আমাদের কানেক্টর অনেক সময় পরীক্ষার মধ্যে, প্রায় পরীক্ষার মধ্যে কারণ এবং ইফেক্ট সম্পর্কে এই কানেক্টরগুলো আসে, প্রায় পরীক্ষাতে আসে। এরপরে আমরা কম্প্যারিজন, তুলনা বোঝাতে গেলে একটার সাথে আরেকটা তুলনা, একটা সেন্টেন্সের সাথে আরেকটা, অর্থাৎ একটা বস্তুর সাথে আরেকটা বস্তু বা একটা ঘটনার সাথে আরেকটা ঘটনা যখন আমরা তুলনা, যেমন অ্যাজ ইফ, অ্যাজ এটা এটার মতো, অর্থাৎ এটার সাথে এটা আমরা কি তুলনা করছি। এরপরে সিমিলারিটি, সিমিলারিটি যেমন সাদৃশ্য মানে ওইটা ওইটার মতো, লাইক তার মতো, ইন দ্য সেম ওয়ে, একইভাবে ওই ঘটনাতে করছে, যে অ্যাক্সিডেন্টটা করছে পরবর্তী অ্যাক্সিডেন্ট একইভাবে করছে, প্রথম ঘটনা দ্বিতীয় ঘটনা সেম ওয়েতে চলে, প্রথম ঘটনা এবং তাহলে দুই ঘটনাকে আমরা তুলনা করার জন্য এটা যেমন কম্পারেবল, তুলনীয়, ইন লাইক ম্যানার, অল্টারনেটলি বিকল্পভাবে, এরপর আনলেস এটা ছাড়া, ডিসপাইট দিস এটা ছাড়া, বাই দ্য ওয়ে, অর্থাৎ ওই কথার মধ্যে আমরা যখন এই দুটো কথার মধ্যে তুলনা করব, তুলনার ক্ষেত্রে আমরা এই কানেক্টরসগুলো বেশিরভাগ ইউজ করব। এখানে আমি বলে দিচ্ছি তোমাদের যে কানেক্টরগুলো আছে এগুলো বেশিরভাগ অর্থ তোমাদের জানা, এবং এই কানেক্টরস আমরা এটা নাম দিয়েছি, বাট নাম দেওয়া ছাড়াও কিন্তু অনেকেই এই কানেক্টরগুলোর ব্যবহার জানে, বা দেখা গেছে তাদের রাইটিং স্কিল, রিডিং স্কিল ভালো, তারা তাদের মনে অর্থাৎ চলে আসে এই কানেক্টরসগুলো যখন করতে যায় তখন অটোমেটিকলি চলে আসে, বাট এই জিনিসগুলো কোথায় কোনটা বসবে এটা একটু জেনে রাখা ভালো। যেমন কন্ট্রাস্ট, কন্ট্রাস্ট মানে সাদৃশ্য বৈসাদৃশ্য, যেমন একটা কথার সাথে আরেকটা কথা মিল নাই, একটা কথার সাথে আরেকটা কথা মিল নাই, তখন আমরা যেমন বাট, বাট দিয়ে আমরা একটা কথা আগের সাথে একটা কথার সাথে আরেকটা কথার মিল যায়। যেমন আমরা যদি বলি যে দো হি ইজ পুয়ার, সে গরিব, যদি বাট হি ইজ অনেস্ট, কিন্তু সে সৎ, তাহলে গরিবের সাথে সৎ এই কথাটা একটা দেখা যাচ্ছে কন্ট্রাস্ট, বৈসাদৃশ্য, সে গরিব হয়েছে দেখা যাচ্ছে তার টাকা পয়সা নেই, সে দেখা যাচ্ছে সৎ কোটে, তাহলে দো হি ইজ পুয়ার বাট হি ইজ অনেস্ট। তো এরপর হাউ বা যাই হোক, আমরা আগের একটা ঘটনা কনসিকুয়েন্স উল্লেখ করে দেখা যাচ্ছে পরবর্তীতে ওটার সাথে মিল নাই, যাই হোক ঘটনা যাই করছে পরবর্তীতে এটা হয়েছে এরকম। অন দ্য আদার হ্যান্ড, অপরপক্ষে, আদারওয়াইজ আনলাইক মানে এটার মতো না, কন্ট্রাস্ট, সাদৃশ্য বৈসাদৃশ্য আছে আগের সেন্টেন্সের সাথে বা আগের সিকোয়েন্সের সাথে, এই সিকোয়েন্সটা সম্পূর্ণ বেবে, যার কারণে আমরা এই কন্ট্রাস্টের আর কেস ইন স্পাইট অফ, যদিও, হোয়ারস, হোয়াই, ইয়েট, অ্যাপার্ট ফ্রম, অর্থাৎ এই জিনিসগুলো সম্পূর্ণ সাদৃশ্য এবং আগের সেন্টেন্সের সাথে বা আগের যে ভাবটা আছে আগের ফ্রেজ বা ক্লজ ওখানের সাথে পরটা পরের ক্লজ ফ্রেজ অথবা পরের সেন্টেন্সের সাথে আমাদের তেমন একটা মিল নাই, সাদৃশ্য বৈসাদৃশ্য, তখন আমরা এই কানেক্টরসগুলো ইউজ করব। এরপরে আমরা ইলাস্ট্রেশন, এই জিনিসটা একটু জটিল, সেটা হলো যে আমরা ওর মতো অর্থাৎ কোনো কিছু যদি আমরা স্পেশাল ভাবে যদি আমরা অঙ্কিত করতে হয় যে এই জিনিসটা আমরা এই সেন্টেন্সটাকে উল্লেখ করছি, একদম সরাসরি এই জিনিসটা একটা জিনিস, যে কোনো একটা জিনিস উল্লেখ করা, যে কোনো জিনিস ইলাস্ট্রেশন মানে হলো একটা চিত্র অঙ্কন করা, আর এখানে এই অঙ্কিত করা, অর্থাৎ এই সেন্টেন্সগুলো যে প্যাসেজটা আছে এই প্যাসেজটার মধ্যে বিশেষ কোনো কিছু আমরা উল্লেখ যদি করি, সেটা আমরা যেমন সাস অ্যাজ, যেমন সাস অ্যাজ, যে কোনো একটা ঘটনা বললে ওই ঘটনা এই ঘটনার মতো, যে কোনো একটা জিনিস আমরা উল্লেখ করবো, যেমন এটা বিপরীত না আবার সমানও, বাট ওই একটা ঘটনা বলছি যে ঘটনার সাথে পরের ঘটনার উদাহরণ দিয়ে বলতেছি, যেমন সাস অ্যাজ ইন দিস কেস ফর ওয়ান থিং, যেমন একটা ফর ইনস্ট্যান্স, অর্থাৎ এক কথায় আমরা যে কোনো কিছু উদাহরণ দিতে গেলে বা যে কোনো কিছু তার মতো, যেমন ছেলেটি মেসির মতো খেলে, কারণ দেখেছি মেসির মতো খেলে মেসিটাকে সে ইলিস্ট্রেশন করছে, একটা এক্সাম্পল হিসেবে ব্যবহার করছে। এরপরে ফর ইনস্ট্যান্স, অ্যান ইনস্ট্যান্স, ফর এক্সাম্পল, এই এক্সাম্পল এখানে চলে আসছে, অর্থাৎ কোনো কিছুতে আমরা ওইভাবে হাইলাইট করার জন্য, ওইভাবে বোঝানোর জন্য কোনো একটা উদাহরণ দিয়ে তখন আমরা ইলিস্ট্রেশনের যে আমরা এগুলো আছে এগুলা আলোচনা করবো। তো আমাদের এ ছিল আমাদের অনলাইনে আজকে সেকেন্ড পেপারে ক্লাস 9 এবং 10 এর কানেক্টরস নিয়ে কিছু আলোচনা। তো আমরা পরবর্তী ক্লাসে এই কানেক্টরগুলো আমরা ব্যবহার করে আমরা দেখাবো যে আসলে এইগুলা কিভাবে ইউজ হয়, কিভাবে কি হয়। তবে তোমাদের কাজ থাকবে এই যে আমরা যে টপিকগুলো রেখেছি প্রত্যেকটা জিনিসের অর্থ ভালো করে বোঝা, এবং কি যদি পারো বিভিন্ন বোর্ড কোশ্চেনগুলো তোমরা এইগুলোর আলোকে অ্যান্সারটা মিলিয়ে নেয় এবং কি নিজে বোঝা, আর বেশি বেশি করে ভিডিওটা রিপিট করবা, তাহলে আশা করি এই কানেক্টর সম্বন্ধে তোমাদের কিছুটা হলে ধারণা হবে। তো সবাই সুস্থতা কামনা করে আজকের অনলাইন ক্লাস এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।